নমস্কার, নমস্কার, নমস্কার। আবার একটি নতুন কবিতা নিয়ে চলে এলাম। মা। মা। মা শব্দটির মধ্যে এত মায়া, ছোট্ট শব্দ মা, এর মধ্যে এত মায়া মমতা লুকিয়ে আছে, যার কোনো হয় না তুলনা। তো চলো, এই কবিতাটি আমি লিখেছিলাম 27/8/2020। 27/8/2020 লিখেছিলাম। কবিতাটির নাম হলো মা। চলো শুরু করা যাক কবিতাটি। মা। যার কোনো হয় না তুলনা, সে যে জন্মদাত্রী মা। যার কোনো হয় না তুলনা, সে যে জন্মদাত্রী মা। তোমার কোলে মাথা রেখে যাই ঘুম পাড়ানির দেশে। মানে মায়ের কোল, মানে কি বলবো, অসাধারণ। তোমার কোল স্বর্গ, স্বর্গ সমান। তোমার কোল স্বর্গ সমান। পৃথিবীতে আছে তার অনেক প্রমাণ। তোমার স্তন্য পান করে, তোমার স্তন্য পান করে মনে অনেক শান্তি মেলে। তোমার গর্ভ, তোমার গর্ভ স্বর্গ সমান। তোমার গর্ভ স্বর্গ সমান। সুরক্ষিত থাকে তাজা প্রাণ। সুরক্ষিত থাকে তাজা প্রাণ। তোমার হাতে অন্ন খাওয়া, অমৃত আস্বাদ। সন্তানের প্রতি থাকে তোমার আশীর্বাদ। সন্তানের শরীর খারাপ হলে, খাওয়া দাওয়া ভুলে, খাওয়া দাওয়া ভুলে বসে থাকে সন্তানের পাশে। সে যে জন্মদাত্রী মা, যার হয় না তুলনা। ঈশ্বরের কাছে প্রার্থনা করে সন্তান কখন সুস্থ হবে। শত কষ্ট কাটিয়ে, শত কষ্ট কাটিয়ে সন্তানকে রাখে আঁচলে ঢেকে। তুমি ছাড়া কে নিতে পারে প্রসব যন্ত্রণা। সে যে জনম দুঃখিনী মা। তোমার হয় না তুলনা। আঁচল দিয়ে, আঁচল দিয়ে ঢেকে রাখে শিশুর গায়ে, শিশুর গায়ে যেন কোনো আঁচ না লাগে। তোমায় দুঃখ বোঝে কে, তোমায় দুঃখ বোঝে কে। নিজে না খেয়ে খাওয়ায় নিজের সন্তানকে। ঈশ্বরের স্বরূপ তুমি যে মা, ঈশ্বরের স্বরূপ তুমি যে মা। এই পৃথিবীতে তোমার হয় না তুলনা। সে যে জন্মদাত্রী মা, যার কোনো হয় না তুলনা। তোমার বুঝতে গিয়ে, তোমাকে বুঝতে গিয়ে কলমের কালি গেল ফুরিয়ে। নমস্কার। আজকের মতো এই কবিতাটি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই জানাবে, কমেন্টে জানাবে। যদি পুরো ভিডিওটা দেখে থাকো, যদি ভালো লাগে, তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। আরো অনেক কবিতা আছে, যে দাদা হোক বলো, ভাই বলো, যাই হোক বলো, যে দাদা বা ভাই পরবর্তী আরো কবিতা শুনতে চাই, একটু জানাবে। তাহলে আমাকে ভালো লাগবে যে যে কবিতাটাই সকলে শুনছো, একটু জানাবে। তাহলে পরবর্তী কবিতাটি আরো আপনাদের সামনে তুলে ধরতে পারবো। প্লিজ একটু জানিও যে কবিতাটি ভালো লাগলো কিনা। একটু কষ্ট করে লিখবে কমেন্টে, পরবর্তী কবিতা আরো শুনতে চান আপনারা, তাহলে অবশ্যই লিখে জানাবেন। নমস্কার।